Mark deals with every colorful aspects of India. Vlog traveling at various corner of India. Taste Mark Indian tongue and bird satisfaction. Eight facts knowledge about health and minds of Indian. Saraswati Plus knowledge enrichment. Miscellaneous space science, scientific facts and amazing facts. ওয়েলকাম টু ইন্ডিমার্ক। ইন্ডিমার্কে মেডফ্যাক্স ডিভিশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার খুবই খারাপ অবস্থা। আজ আমি না বলতে পারছি না সইতে পারছি। তার কারণ আজ আমার সারাদিন হিক্কাপ হচ্ছে, হেঁচকি উঠছে, কথায় কথায় হেঁচকি উঠছে, দেখুন না এখনো উঠছে। সারাদিন আমি এই যন্ত্রণা নিয়ে ভুগছি, হিচকি কমবে কি করে। কিন্তু আলটিমেট কি হলো, আমাকে সেই ডাক্তারবাবুর কাছেই যেতে হলো। তার আগে আমি অনেক উপায় অ্যাপ্লাই করেছি। আমার মা, কাকিমা, মাসি, পিসি নানা রকম আমার উপর এক্সপেরিমেন্ট চালিয়েছেন, কিন্তু হিকাপ বন্ধই হলো না। আলটিমেট আমাকে যেতে হচ্ছে ডাক্তারবাবুর কাছে। তার থেকে আমি অনেক উপায় জানবো, শুধু নিজে জানবো না, আপনাদেরকেও জানাবো, কারণ হিকাপের সমস্যা আমি ছাড়া অনেকেই ভুগছেন এবং প্রত্যেক দিনই ভুগেন। তো কিভাবে হিকাপ থেকে নিজেকে বিরত রাখা যায় সেই উপায় আজকে জেনে নেবো। চলুন ডক্টরের কাছে যাওয়া যায়। তো তাহলে হিকাপ তো প্রত্যেকের মানুষেরই একটা সমস্যা। তো এই হিকাপটা কি, কেন হচ্ছে, কারণ কি? হিক্কাপ হচ্ছে ইনভলেন্টারি কন্ট্রাকশন অফ দ্য ডায়াফ্রাম এগেনস্ট দ্য ক্লোজড গ্লটিস, মানে আমাদের ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা তার অনৈচ্ছিক সংকোচন, কন্ট্রাকশন, ডায়াফ্রাম ওপরে উঠে যাচ্ছে এবং তখন গ্লটিসটা বন্ধ থাকছে, হাওয়া বেরোতে পারছে না, তার ফলে একটা ঝাঁকুনি হচ্ছে। এটাকেই হিক্কাপ বলা হয়। আচ্ছা, এটার কারণ কি? হিক্কাপের অনেকগুলো কারণ আছে। সাধারণ কারণগুলো আগে বলি। সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি অফিস যাবেন, হুটোপাটি করে ভাত খেলেন, তাহলে হেস্টি ফুড। 2 নম্বর হচ্ছে হজম হচ্ছে না, ইনডাইজেশন। 3 নম্বর হচ্ছে স্টমাকে অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস জমছে, হিক্কাপ হতে পারে। হঠাৎ অনেকটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেললেন, হিক্কাপ হতে পারে। এগুলো সাধারণ ব্যাপার। এছাড়া কিছু অর্গানিক কজ আছে। শান্ত হচ্ছে ডায়াফ্রামের নার্ভ সাপ্লাই করে ফ্রেনিক নার্ভ। তো এই ফ্রেনিক নার্ভ কোনো কারণে ইরিটেটেড হলে বা ফ্রেনিক নার্ভের ইরিটেশনের অনেকগুলো কারণও আছে। যেমন ধরুন একটা সাবডায়াফ্রামেটিক অ্যাবসেস হলো, বা একটা পেরিকার্ডাইটিস হলো, বা মেডিয়াস্টেনাইটিস হলো। মেডিয়াস্টেনামা আমাদের এই মাঝখানেতে আছে, এখানেতে কোনো ইনফ্লামেশন হলো, মেডিয়াস্টেনাইটিস হলো। বা যদি ফ্রেনিক নার্ভকে কম্প্রেস করে এরকম কোনো টিউমার হলো, এইসব ক্ষেত্রে কিন্তু হিক্কাপ হতে পারে। এছাড়া কিছু অসুখ আছে। হিক্কাপ হলে আমি 3টে কজ আগে প্রথমেই দেখে নিই। এক হচ্ছে লোকটার সোডিয়াম কমে যায়নি তো, হাইপোনাট্রিমা হয়নি তো, ভালো কথা বললে ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স। 2 নম্বর হচ্ছে তার ইউরিয়া ক্রিয়েটিন তো বেড়ে যায়নি, তার রেনাল ফেলিওর তো হয়নি, ক্রনিক রেনাল ফেলিওর, ইউরিয়া ক্রিয়েটিন বেড়ে গেছে, হিক্কাপ হতে পারে। 3 নম্বর ডেডলি কজ, আমরা অনেক পেশেন্ট পেয়েছি, সেই পেশেন্টের সেপ্টিসেমিয়া হয়েছে, তো সেপ্টিসেমিয়ার জন্য হিক্কাপ হতে পারে। এছাড়া ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বলে একটা জিনিস আছে, যেটা সাধারণত টাইপ 1 ডায়াবেটিসে হয়, যেখানে ইনসুলিনের অভাবের ফলে শরীরের গ্লুকোজটা সেলের ভেতরে যেতে পারছে না এবং ইউরিনে কিটন বডি দেখা যায়। এই কিটন বডি অনশন বা উপোস করলেও কিটন বডি দেখা যায়। এখন তো সব কিটো ডায়েট করছে, কার্বোহাইড্রেট। যাই হোক, এই কিটন বডিতে ফর্মেশন হলে কিন্তু হিক্কাপ দেখা যেতে পারে। তো দিস আর দ্য ভেরিয়াস কজেস কজিং হিক্কাপ। অনেক সময় কি হয়, হিকাপ হচ্ছে, নানা রকম ফর্মুলা অ্যাপ্লাই করে, জানি না ওটা কতটা প্রযোজ্য, কমে যায়। আর অনেক সময় ওটা লং লাস্টিং হয়, অনেকক্ষণ ধরে হচ্ছে। সেটা কি খুব ক্ষতি শরীরের জন্য, খুব ক্ষতিকর? অনেকক্ষণ ধরে হিকাপ হচ্ছে, থামছেই না। আমরা তো সবাই আরাম পেতে চাই, কিন্তু একটা অস্বাভাবিক মুভমেন্ট হচ্ছে, হেঁচকি উঠছে, এই কথা বলার সময় তোমার যে হেঁচকি উঠছে, এটা তো তোমার অস্বস্তিকর পরিস্থিতি।
সবাই তো চাইবে এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই পেতে। সুতরাং হিক্কাপ বেশিক্ষণ না হওয়াটাই বাঞ্ছনীয়। আবার অনেক সময় কি হঠাৎ করে একটা নিউজ শুনলাম, হঠাৎ করে একটা কেউ ভয় দেখিয়ে দিল, সেক্ষেত্রে অনেক সময় হিকাপ হয়। এটা কি সেই ভয় বা স্ট্রেসের কারণে না অন্য কোনো কারণ আছে? হ্যাঁ, স্ট্রেস থেকে হয়, এটাকে সাইকোজেনিক হিক্কাপ বলে। একটা বাজে খবর পেলে টেনশন হচ্ছে, হচ্ছে, এখানে তো কিন্তু হিক্কাপ হতে পারে। আবার কিছু আয়াট্রোজেনিক আছে, মানে উল্টোপাল্টা খাবার খেলে তেল মশলা হজম হচ্ছে না, নিজেই হিক্কাপ ডেকে আসবে। আবার কিছু আননোন কজ আছে, কেন হচ্ছে কিছুই বোঝা যায় না। তবে ডাক্তার হিসেবে আমি যেটাকে মনে করি, আর্জেন্ট ফার্স্ট ইনফেকশানটাকে বাদ দিতে হবে। একটা সেপ্টিসেমিয়া বা ইনফেকশান হচ্ছে, আর্লি অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে হবে। বা হাইপোনাট্রিমিয়া, শরীরে সোডিয়াম কমে গেছে কিনা বা ইউরেমিয়া আছে কিনা সেগুলো দেখতে হবে। সেগুলো রুল আউট করলে তখন আরও জটিল কজগুলো, যেমন ফ্রেনিক নার্ভ কোথাও ট্যাপ হচ্ছে কিনা, কোনো ইরিটেশন না হচ্ছে কিনা, আগেই বললাম পেডিকাটাইটিস, মেডিয়াস্টিনাইটিস আর এনি টিউমার প্রেসিং দ্য ফ্রেনিক নার্ভ, এগুলোকে বাদ দিতে হবে। আর একটা যেটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক সময় কি হয়, মানে আমার মা মাসিরা বলছেন যে হিকাপ হলে চিনি খেলে কমে যায়। এর মধ্যে কোনো সায়েন্টিফিক রিজন আছে না, এটা জাস্ট এটা একটা পরিকল্পনা বা একটা গুজব? হ্যাঁ, এ লাম্প অফ সুগার ইজ এ ট্রিটমেন্ট অফ হিকাপ। পুরোনো হ্যারিসনের এডিশনগুলো 15-16 এটা পরিষ্কার লেখাই ছিল হিকাপ চ্যাপ্টার থেকে। রিসেন্ট এডিশনে এটা কিন্তু বাদ দিয়ে দিয়েছে যে এ লাম্প অফ সুগার কিওরস দ্য হিকাপ। বা আরও কতগুলো ঘোড়া মেথড আমি বলে দিচ্ছি ওষুধে যাওয়ার আগে। ঘোড়া মেথড যেগুলো হিক্কাপে ইউজ হয়, শান্ত ঠান্ডা জল খেতে বলে, চিল্ড ওয়াটার খেলে কমে যায়। 2 নম্বর বলে এই যে সুপ্রা অরবিটাল রিজের উপর ম্যাসেজ করতে, কোন পোরশন? এই যে দুটো চোখের ওপরে ম্যাসেজ করতে, আইবলের উপর, আইবলের উপর ম্যাসেজ করতে। আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা, তারপরেতে আরও সুন্দর সুন্দর উপায় আছে। সেটা হচ্ছে আমাদের শরীরে PCO2 বাড়ানো, মানে পার্সেল প্রেসার অফ কার্বন ডাইঅক্সাইড বাড়ানো। সেটা কি করে বাড়ানো হবে আমি খুব সহজ উপায় দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তো প্যাকেট আছে, এই প্যাকেটটা তুমি ফু দিয়ে খোলাও, আবার আবার শ্বাস নাও। এই যে করলে এরকম একটা রিব্রেদিং মাস্ক যদি থাকে বা রিব্রেদিং ব্যাগ থাকে, তাহলে এই ব্যাগের এয়ারটা তুমি নিচ্ছ, আবার নিচ্ছ, তাহলে কি হবে, ব্যাগের এয়ারে কার্বন ডাইঅক্সাইড কন্টেন্ট বাড়বে এবং তোমার শরীরেই এই কার্বন ডাইঅক্সাইড যাবে, যেহেতু ফ্রেশ এয়ার আসছে না। সুতরাং রক্তে PCO2 কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে কিন্তু হিকাপ কমে যাবে। মানে এরকম একটা এমটি ঠোঙা নিয়ে তাকে এর মধ্যে হাওয়া দিতে হবে। হ্যাঁ, হাওয়া দে। বাহ, আচ্ছা, এটা একটা ভালো উপায়, ভালো খানা, হিকাপও কমবে। হ্যাঁ, হিকাপও কমবে। তুমি যদি জানতে তাহলে আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া আরেকটা হচ্ছে ভালসালভা মেথড। ভালসালভা মেথডটা কি হচ্ছে, অ্যামালনাইটেড দিয়ে করা যায়। ভালসালভা মেথডটা হচ্ছে মুখে শ্বাস নিয়ে ডায়াফ্রামটাকে ওপরে তোলার চেষ্টা, ঠিক আছে, মানে প্রাণায়াম না, প্রাণায়াম না, একটা এ করে আমাদের অনেক সময় পটি পেয়ে গেলে আমরা পটি ছাপার জন্য যে চেষ্টাটা করে রেকটামটাকে ওপরে তোলা বা ডায়াফ্রামটা ওপরে তোলবার যায়, দিস ইজ কল্ড ভালসালভা মেথড। এবং ভালসালভা মেথড করলেও কিন্তু হিকাপটা রিলিফ পেয়ে যায়, ঠিক আছে। আর এটা একটা সহজভাবেও আমি তোমাকে পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে তুমি এই নাকটা বন্ধ করলে, করে এই জলটা খাওয়ার চেষ্টা করবে। নাক বন্ধ করে জলটা খাওয়ার যখন চেষ্টা করবে, অটোমেটিক্যালি ভালসালভা মেথডই হয়। আচ্ছা, ঠিক আছে। আরও একটা তোমাকে সুন্দর মেথড শিখিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে করতে হবে এটা। সেটা হচ্ছে জল আমরা খাই কেমন, এরকম করে সোজা দিক দিয়ে, তোমাকে জলটাকে বলছি উল্টো দিক দিয়ে খেতে। দাঁড়াও, দাঁড়িয়ে উল্টো দিক দিয়ে তুমি জলটা খাও, দেখো তোমার হিক্কাপ কমে যায়। আর তারপরে উল্টো দিক থেকে তো
মানে ন্যাচারালি এইভাবে খায়, সেটা না করে এর মধ্যে মুখটা ঢুকিয়ে এই উল্টো দিকটা থেকে জলটা নরমালি খেতে হচ্ছে, তাহলে একটা কেমন প্রেসার চাপ ক্রিয়েট পড়ছে হচ্ছে। ভালসাল। জল প্যাকেট সব দিয়ে ইজি মেথড তো জানলামই, যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো বাড়িতে বসে। সঙ্গে ডক্টরবাবু আছেন, তো ওনাকে এবার যেগুলো জিজ্ঞেস করা সেটা হচ্ছে ট্রিটমেন্ট কি, মানে মেডিসিনও তো নিশ্চয়ই কিছু না কিছু আছে, তো সেগুলো কি কি? অনেকগুলো মেডিসিনই আছে, এক এক করে আমি বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে ক্লোরপ্রোমাজিন। এটা হচ্ছে এটা একটা অ্যান্টিহিস্টামিনিক। ক্লোরপ্রোমাজিন এটা হচ্ছে 25 থেকে 50 mg খেতে হবে, বা ব্যাকলোফেন ট্যাবলেট 5 to 10 mg, বা বমির ওষুধ ডোমপেরিডল 10 mg দিনে 3 বার, অথবা বমির ওষুধ মেটোক্লোপ্রামাইড 10 mg দিনে 3 বার খেলে কমে যায়। এছাড়া আরও কতগুলো অপ্রচলিত ওষুধ আছে, যেমন হচ্ছে নিফিডিপিন ট্যাবলেট, যেটা প্রেসারের জন্য ব্যবহার করা হয়। হ্যালোপেরিডল, যেটা সাইকোসিস হলে দেয়। হ্যালোপেরিডল সেরেনাস নামে যেটা পাওয়া যায়। এছাড়া ওষুধ আছে ফেনিটয়েন, যেটা হচ্ছে কনভালশনের ওষুধ, এপটয়েন নামে পাওয়া যায়। এইসব ওষুধগুলো খাওয়ালেও কিন্তু আরেকটা নাম মনে পড়ে গেল, গাবাপেন্টিন, ডায়াবেটিক নিউরোপ্যাথিতে যে ওষুধটা ব্যবহার করে। এইসব ওষুধ কিন্তু হিক্কাপ কমাতে ব্যবহার করা হয়। বা তবে সবথেকে পপুলার হচ্ছে ব্যাকলোফেন বা লংজিফেন, যে ট্যাবলেট 5 to 10 mg দিলে কিন্তু হিক্কাপ কমে যায়। তবে এইসব ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। অর্গানিক কজ কিছু আছে কিনা সেটাকে এক্সক্লুড করতে হবে। এটা কিন্তু একটা খুব বড় সমাধান দিয়ে দিলাম হিকাপ থেকে। হিকাপ সবার ঘরে ঘরে, আমারই কিছুক্ষণ আগে হচ্ছিল। যাই হোক, জল খেয়ে, সোজাভাবে না উল্টোভাবে জল খেয়ে আমার হিকাপ তো গেছে। এরপর যদি আরও বাড়াবাড়ি হয়, ডক্টরবাবু যা যা মেডিসিন বললেন অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তো হিকাপের সমস্যার সমাধান করার চেষ্টা আমরা করলাম, আমাদের যতটা সম্ভব সেইভাবে চেষ্টা করলাম। আশা করি আপনাদের কিছু না কিছু হেল্প তো এটাতে হবেই। যখনই হিকাপ হবে ইন্ডিমার্ক খুলবেন, খুলে দেখে নেবেন মেডফ্যাক্সে হিকাপ, হাউ টু গেট রিড অফ হিকাপ, পেয়ে যাবেন একদম সম্পূর্ণ সমাধান। আর সেটা করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই এই বিপদের সময় ইন্ডিমার্ক যেহেতু আপনাকে হেল্প করবে, তার জন্য কিন্তু ইন্ডিমার্ককে সাবস্ক্রাইব করতেই হবে। আমি এটা অনুরোধ করছি আপনাদেরকে, যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা আমাদের চ্যানেল ইন্ডিমার্ককে সাবস্ক্রাইব করুন, এরকম আরও অনেক ভিডিও পাবেন। আর ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট সেকশনে কমেন্ট করুন আমাদের ভিডিও কেমন লাগছে আপনাদের। এমন অনেক কমেন্টস পাচ্ছি, আমাদের ভীষণ ভালো লাগছে, আমাদের উৎসাহিত করছেন আপনারা। আরও কমেন্ট করুন, আর কি কি বিষয়ের ওপর আপনারা ভিডিও পেতে চান সে সমস্ত কিছু আপনাদের আমাদেরকে জানান। আর যেটা বলা সেটা হচ্ছে যে বেল আইকনটা ক্লিক করবেন, কারণ যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের কাছে নোটিফিকেশন যাওয়ার জন্য কিন্তু বেল আইকন ক্লিক করাটা ভীষণই জরুরি।